আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি, এগ চিকেন রোল। এগ চিকেন রোল রেসিপি তোমরা তো দেখেই ফেলেছো। তো চলো আমার বড় মেয়েকে নিয়ে আবার এই চ্যালেঞ্জ ভিডিওটা করছি, তো তোমরা দেখো। আমরা চিকেন রোল তো নিয়ে নিয়েছি তিনটে করে, আমি আর আমার মেয়ে। তো দেখতেই পাচ্ছ। তো চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। আর 3 মিনিট টাইম আছে আমাদের কাছে। তো টাইমার তো ওখানে টাইমিং সেট করা হয়ে গেছে। আচ্ছা স্টার্ট করে দিই তাহলে। হ্যাঁ ঠিক আছে, ওকে স্টার্ট হয়ে গেছে। আর লাস্টে তো পানিশমেন্ট রয়েছে। স্টার্ট হয়ে গেছে। চলো স্টার্ট করা যাক। কেমন হয়েছে? ভালোই হয়েছে। চলো ফেলে হবে না, তাড়াতাড়ি খেতে হবে। চলো ফেলে হবে না। বলবে কমিয়ে চলো। চলো মিনিট হয়ে গেছে। হ্যাঁ দুজনে সমান সমান নাকি? তুই বেশি মনে হচ্ছে পাতলা ছিল মনে হচ্ছে। হ্যাঁ দেখো এই তো আমারটা দেখ, তোরটা দেখ। এই তো আমারটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে। আচ্ছা নাই, আমি হেরেছি। হেরেছি নয়, আগে দেখাও সবাইকে। দেখো পুরো প্রুফ আছে। মাম্মিরটা বেশি, আমারটা কম। ঝাল লেগেছে আমাকে। কিছু ব্যাপারটা দাও। খুব টেস্টি ছিল খেতে। মাম্মি রেসিপিটা বানিয়েছে, চেক আউট করে নেবে, ঠিক আছে? আর এটা বেশি গরম গরম খেলে আরো বেশি ভালো লাগে। তো চলো পানিশমেন্টটা এবার হবে। সাইডে আমি হেরেছি, আমি জিতেছি, আবার আমি জিতেছি, তাই তো? বলো কে জিতেছে, ওখানে তাকিয়ে বলো। আমার মেয়ে এবারেও জিতে গেছে। আমি দুবার হারলাম, তাতে কোনো আফসোস নেই, খেলাটাই বড় কথা। ঠিক আছে, পানিশমেন্টে নিয়ে ব্যাক আসছি। তো আমরা দুজনে পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ পানিশমেন্টে কি আছে। 4 রকমের সস আছে। তো এই 4টে সস মিক্স করে 1 চামচ মানে মাম্মিকে খেতে হবে।
পারবে তো? ট্রাই তো করবো, চেষ্টা করবো। ট্রাই নয় তো, খেতেই হবে, কিছু কি হয়ে যাক, ঠিক আছে? তাহলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। বাহ, তো এটা হচ্ছে এই স্পুনেতে মিক্স করা হবে। নাও আমি একটু করে দিলাম, কাছ থেকে দেখতে দাও। এটা হচ্ছে টমেটো সস। বাস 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 বাস, খেতে তো পারবে না তো। এটা হচ্ছে রেড চিলি সস, তাই তো? হ্যাঁ, এটা রেড চিলি সস। এখানে নাও। এটা হচ্ছে ডার্ক সয়া সস, এটা খুব ডেঞ্জার। বাস আগে দাও না, দাও না। আর এটা হচ্ছে সেজওয়ান চাটনি, এটা দেবো। তো এটা মিক্স করা হচ্ছে। আমি খুব এক্সাইটেড, মাম্মি খাবে আর আমার খুব মজা, খুবই মজা। ঠিক আছে, মিক্স তো হয়ে গেছে। একেবারে ডেঞ্জার লাগছে, জানি না কেমন হবে এটা। মাম্মি টেস্ট করবে, মাম্মি বলবে কেমন হয়েছে খেতে, ঠিক আছে? দাঁড়াও আমি দেবো। এতটা ঠিক আছে, আমার মাম্মি একটু বলি ভালি, আমাকে সবেতে হেল্প করে, তো একটু দয়া করলাম। আর পুরোটা দিইনি গো, একদম অনেক এটা। দেখাও আর খেয়ে নাও। দিদি খেয়ে নিয়েছে, নেই তো এমন জল খেয়ে নাও। না, একটু স্প্রাইট খাচ্ছি। আমার আছে, আমি খাবো এখন। কেমন লাগলো? খুব একটা খারাপ নয়। খারাপ নয়, পানিশমেন্ট আমার ভালো লেগেছে বলছে। মোটামুটি তো ঠিক আছে। চ্যালেঞ্জটা তো দেখলে, যদি তোমাদের ভালো লাগে তাহলে আগে আমরা অনেক রকমের চ্যালেঞ্জ করার ট্রাই করবো। আর পানিশমেন্টও এরকমই, হ্যাঁ, একটু এরকম উল্টো পাল্টা থাকবে। তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই যে আমরা কেমন চ্যালেঞ্জ নিয়ে আসবো, তোমরা কমেন্ট করে জানাতেই পারো। তো চলো, আজকের মতো টাটা, বাই বাই। তো যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।